বীর্য শ্রী সমগ্র ঐশ্বর্য বীর্য শ্রী জ্ঞান যশ বৈরাগ্য, এই ছয়টাই গুণ। সমগ্র ঐশ্বর্য শ্রী বীর্য জ্ঞান যশ বৈরাগ্য, এই ছয়টি গুণ যার আছে তিনি ভগবান। সমগ্র ঐশ্বর্য, ঐশ্বর্য আবার একটার নয়, ছটা ঐশ্বর্যের মধ্যে ঐশ্বর্য আবার 8 রকমের। এই ঐশ্বর্যটা হচ্ছে ভগবান হতে হলে এই যোগলব্ধ শক্তি অর্জন করতে হবে। এই ঐশ্বর্য আবার 8 প্রকার আছে, সেই 8 প্রকারের মধ্যে একটা হচ্ছে অনিমা, অনুর মতো ছোট হয়ে যাওয়া ক্ষমতা তার হবে। ভগবান ইচ্ছা করলে মাছি ফাছি আরো ছোট হয়ে যাবে, তাই বলা হয় অনিমা, অনুর মতো আরো ছোট হয়ে যাওয়া যোগলব্ধ শক্তি, এরা ভগবানটা পায়। সমগ্র ঐশ্বর্যের মধ্যে তার মধ্যে একটা হচ্ছে যোগলব্ধ অনিমা, অনুর মতো ছোট হয়ে যাওয়া। লঘিমা, বিরাট হয়ে যায়, আবার বিরাট পর্বতের মতো হয়ে যাবে সেই ভগবান। আবার কি মহিমা, ভারী হয়ে যাওয়ার কথা ক্ষমতা তার থাকবে। লঘিমা, লঘু হালকা হয়ে যাওয়ার কথা। এইভাবে 8 রকম গুণের অধিকারী হবে। অনিমা, লঘিমা, মহিমা, প্রাপ্তি, প্রকাম্য, ইচিতা, বসিতা, কামস্তা, এই 8টা গুণের, এই 8 গুণের অধিকারী যোগলব্ধ গুণ যার মধ্যে থাকবে তিনি ভগবানের অধিকারী হবে। তার মধ্যে 6টা গুণের মধ্যে একটা হলো সমগ্র ঐশ্বর্য। সমগ্র ঐশ্বর্য একটা গুণ হলো তার বীর্য, তিনি বীর্যবান, কাপুরুষ নয়। সমগ্র ঐশ্বর্য বীর্য, শ্রী দেখতে সুন্দর, ভগবান দেখতে সুন্দর হবে। শ্রী বীর্য জ্ঞান, অগাধ জ্ঞানের অধিকারী হবে শ্রী, এবং বৈরাগ্য, বৈরাগ্য থাকা দরকার। ধন সম্পদ থাকবে, টাকা থাকবে, অথচ বৈরাগ্য হবে। এই বৈরাগ্য রামচন্দ্রের ছিল, তিনি তাই ভগবান। এই বৈরাগ্য শ্রীকৃষ্ণের ছিল, তিনি তাই বৈরাগ্য ভগবান। বৈরাগ্য কাকে বলে? সম্পদ থাকবে, অথচ থাকতে চলে যাবে, তাতে মায়া নেই, বৈরাগ্য। বৈরাগ্য সম্বন্ধে আমার ব্যাখ্যা আছে, দর্শনে আমার দেখা গেছে। বৈরাগ্য কত প্রকার হয়, এই 8টা গুণের যিনি অধিকারী হবেন তিনি হচ্ছে ভগবান। ভগবান তার রাত্রি, যে রাত্রিতে তিনি রাসলীলা করেছেন সেই রাত্রিটা কেমন ছিল? আমাদের রাত্রিটা হচ্ছে সন্ধ্যা 6টা থেকে ভোর 5টা পর্যন্ত। 6টা না, সন্ধ্যা 5টা থেকে সকাল 5টা পর্যন্ত, এইটা হচ্ছে আমাদের রাত্রি। কিন্তু যে রাত্রিতে ভগবান শ্রীকৃষ্ণ রাস করছিলেন সেটা এই রাত্রি নয়, এটা আমাদের রাত্রি। সন্ধ্যা 5টা থেকে সকাল 5টা পর্যন্ত যে রাত্রি, সেইটা হচ্ছে মানুষের রাত্রি, আমাদের রাত্রি। কিন্তু যে যুগে, সেই দাপর যুগে 3500 বছর আগে ভগবান শ্রীকৃষ্ণ যে রাস করছিল সেই রাত্রিটা এই রাত্রি নয়, সেখানে অসংখ্য রাত্রি সে যোগ করেছিল। অসংখ্য রাত্রিটা হচ্ছে ব্রহ্মার যে রাত্রি, সেখানে যোগ হয়েছিল। সত্য তেতা দাপর করি, সত্য তেতা দাপর করি, সত্য তেতা দাপর করি 4 যুগ। 20 যুগের পরমাণু কত? 4,32,000 বছর। সত্য তেতা দাপর করি, তার মধ্যে আমাদের কলিযুগ, তো কলিযুগের পরমাণু হচ্ছে 4,32,000 বছর। এই 4,32,000 বছর কলিযুগের পরমাণু। এর দ্বিগুণ দাপর যুগের পরমাণু, এর 3 গুণ ত্রেতা যুগের পরমাণু, এর 4 গুণ সত্য যুগের পরমাণু। এই 4 যুগ যদি একবার ঘুরে ঘুরে আসে, তখন ছাড়া হয় এক দিব্য যুগ। এক দিব্য যুগ, 71 দিব্য যুগে হয় এক মন্বন্তর, 14 মন্বন্তরে হয় ব্রহ্মা দিবস। তার ব্রহ্মরাত্রিটা কত বড়, সেইটা হচ্ছে 440,32,80,000 রাত্রি যোগ হয়েছিল। আমাদের রাত্রি অনুপাতে একটা রাত্রি নয়, সন্ধ্যা 6টা থেকে সন্ধ্যা 5টা থেকে সকাল 5টা পর্যন্ত নয়, এখানে 440,32,80,000 রাত্রি সে যোগ হয়েছিল।
এই কাশ্মীরে যেটা হয়েছিল সেই ডাক্তার। এবং রাত্রিটা কেমন ছিল? সাদ ফুল্ল মল্লিকা,